হ্যালো এভরিওয়ান, আমি শুভম কারেন্ট ক্রনিকলস চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই 6 ডিসেম্বর যারা ক্লার্কশিপের পরীক্ষা দিয়েছো, আশা করি প্রত্যেকে ক্লার্কশিপের মেন্স খুব ভালো দিয়েছো। ভ্যাকেন্সি এবছর কিন্তু প্রচুর, তাই আশা করি অনেকেরই স্বপ্ন পূরণ হবে। আর আমি আমাদের গ্রুপে দেখছি এবং বিভিন্ন গ্রুপে দেখছি যে ক্লার্কশিপের মেন্সের কাট অফ নিয়ে প্রচুর কাটাছেঁড়া হচ্ছে এবং তোমরা অনেকেই টেনশন করছো। ঠিক আছে, বিভিন্ন জায়গায় অনেক মানে প্রচণ্ড হাই কাট অফ দেখাচ্ছে, সেটা নিয়ে তোমরা টেনশন করছো। তোমাদের প্রত্যেককে আমি একটা কথা বলে দিই, এই কাট অফ এর বিষয়ে কোনো রকম কিন্তু প্রেডিকশন ওইভাবে করা যায় না। তবে একটা জিনিস আমি তোমাদেরকে বলে দিতে পারি, সেটা হচ্ছে পিএসসি কিন্তু নর্মালি তাদের যে একটা ধারা থাকে কাট অফের, সেই ধারাটা থেকে কিন্তু নর্মালি খুব একটা সচরাচর এদিক ওদিক হয় না। এবছরের ডাব্লিউবিসিএস মিসেলেনিয়াসটা একটু আলাদা, আমি ওটার কথা বলছি না, কারণ যেহেতু আগে প্রচুর গুণ পাস করানো হতো কিন্তু এখন 10 গুণ করে পাস করানো হচ্ছে, সেই কারণে নাম্বার অফ ক্যান্ডিডেটস কম পাস করছে, যেটা ন্যাচারাল। কিন্তু আমি ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ মেন্সের কথা বলি তোমাদেরকে, তোমরা আলটিমেটলি যেটা হবে সেটা হচ্ছে ভ্যাকেন্সি প্রচুর। তো সেক্ষেত্রে আমি বলে রাখি, ইউআর ক্যাটাগরির জন্য একটা তোমরা ধরে রাখতে পারো 55% থেকে 58%-এর মধ্যে কিন্তু কাট অফটা ঘোরাঘুরি করবে, এর বেশি যাবে না। অনেকেই বলছে 125, 130, একদম নয়। ঠিক আছে, তোমরা এইটুকু জাস্ট মাথায় রেখে দাও, এর বেশি তোমাদের এখন কিছু চিন্তা করার নেই। ক্লার্কশিপের মেন্স পরীক্ষা তোমরা যা দিয়ে দিয়েছো তা হয়ে গিয়েছে, এখন তোমরা আর কেউ কিছু চেঞ্জ করতে পারবে না। এক্সামের খাতাটা তোমরা চেঞ্জ তো করতে পারবে না। হ্যাঁ, তো আরেকটা জিনিস বলি, ইংলিশ ট্রেসিটা একটু টাফ ছিল, ইংলিশ ট্রেসিটা নিয়ে অনেকেরই প্রবলেম হয়েছে। তো সেই সমস্ত বিষয় নিয়ে এখন আর ভেবে একদম কোনো লাভ নেই। এই 55 থেকে 58%-এর মধ্যেই কিন্তু কাট অফটা ঘোরাঘুরি করবে, আমি তোমাদেরকে বলে দিলাম। ঠিক আছে, এটা আমার এটা যা পিএসসির যা ট্রেন্ড সেটা দেখে মনে হচ্ছে। ঠিক আছে, এবছর ভ্যাকেন্সি প্রচুর। আরেকটা জিনিস মাথায় রাখবে, পিএসসি কিন্তু একটা সম্পূর্ণ একটা অন্য একটা চাল দিয়েছে, সেটা হচ্ছে ওরা কিন্তু রিপোর্টে আর এবার কিন্তু 20 নাম্বার রাখেনি। এই পরীক্ষাটা কিন্তু ডিসাইডার হবে কিন্তু ট্রান্সলেশন। ঠিক আছে, ট্রান্সলেশন কিন্তু খুব মানে খুঁটে খুঁটে দেখা হবে। পিএসসি কিন্তু ভুল ধরার কিন্তু ওদের জুড়ি মেলা ভার। ঠিক আছে, তো পিএসসি তুমি সামান্য ভুলভ্রান্তি হলেও কিন্তু মাথায় রাখবে ওইটুকু ট্রান্সলেশন, সেখানে 20 নাম্বার দেওয়া হয়েছে, সেখানে কিন্তু মানে গ্রামার থেকে আরম্ভ করে সমস্ত কিছু চেক করা হবে। প্রাইমারি চেক যেটা হবে সেটা হচ্ছে গ্রামার। ঠিক আছে, তো যাই হোক, ক্লার্কশিপ নিয়ে এখন চিন্তা ভাবনা টেনশন এত কিছুর কোনো দরকার নেই। ঠিক আছে, তো তোমরা এইটা ধরে রাখতে পারো। ঠিক আছে, আশা করি প্রত্যেকেই ভালো পরীক্ষা দিয়েছো, প্রচুর জায়গায় প্রচুর মক টেস্ট হয়েছে, তোমরা প্রত্যেকে প্রচুর মক টেস্ট দিয়েছো, প্রচুর মক টেস্ট হয়েছে। তাই মক টেস্ট দেওয়ার পর টাইমের সমস্যা তো ছিলই না। আরেকটা জিনিস দেখবে, সবার মুখে মুখে এখন হচ্ছে 6টা কমপ্লিট করে এসেছি, 6টা কমপ্লিট করে এসেছি। 6টা তো কমপ্লিট অবশ্যই করতে হবে, কিন্তু মাথায় রাখবে গত বছরের ক্লার্কশিপ হওয়ার পর থেকে 2017-র যে ক্লার্কশিপ হয়েছিল 16 সালে, সেই ক্লার্কশিপ হওয়ার পর থেকে একটা ট্রেন্ড চলে এসেছিলো যে 6টা বোধহয় কমপ্লিট করলেই চাকরি। এমনটা কিন্তু বিষয়টা নয়। ঠিক আছে, 6টা কমপ্লিট তো অবশ্যই করতে হবে, কিন্তু মাথায় রাখতে হবে এই 6টার মধ্যে তুমি কতগুলো ভালো লিখেছো। অনেকে আছে 6টাই অ্যাভারেজ কোয়ালিটি লিখেছে, সেই অ্যাভারেজ কোয়ালিটি যারা লিখেছে এটা কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু চান্স ফ্যাক্টর অনেক বেশি। 6টার মধ্যে 5টা খুব ভালো, একটা একটু খারাপ বা একদম খারাপ, চান্স ফ্যাক্টর আছে। এর নিচে হয়ে গেলে কিন্তু প্রবলেমটা অ্যারাইজ করবে। ঠিক আছে, এই ছিল মোটামুটি ক্লার্কশিপ নিয়ে। আমি আর খুব বেশি আলোচনা করব না, ক্লার্কশিপ এখন অতীত হয়ে গিয়েছে। সামনে আমাদের সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস। ঠিক আছে, তো ডাব্লিউবিসিএসের ওর নামটা কি, নোটিফিকেশান কিন্তু অ্যাজ পার পিএসসি চেয়ারম্যান, আমাদের পিএসসি চেয়ারম্যানকে ওনাকে যখন মেল করা হয়েছিল, তো ওনার কথা অনুযায়ী কিন্তু ডাব্লিউবিসিএস এই এই মাসের কিন্তু শেষ সপ্তাহের মধ্যে কিন্তু তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। ঠিক আছে, তো এখন ফোকাস আমাদের করা যাক ডাব্লিউবিসিএস 2021 প্রিলিমিনারি। প্রত্যেক বছর এই পরীক্ষাটা হয় যে টাইমে, সেই টাইমেই কিন্তু হবে, হয়তো 1-2 সপ্তাহ এদিক ওদিক হবে, কিন্তু পরীক্ষাটা ওই সময়তেই হবে। ঠিক আছে, তাই এবার ফোকাসটা পুরোপুরি আমাদেরকে শিফট করতে হবে। ক্লার্কশিপের জন্য গত 7-8 মাস ধরে অনেক লড়াই হয়েছে, তোমরা যুদ্ধও লড়ে এসছো,
এখন তোমাকে অবশ্যই টাইপিং প্র্যাকটিস করতে হবে, টাইপিং প্র্যাকটিস, তার সাথে এইটা ডাব্লিউবিসিএসের প্রিলিমিনারির জন্য কিন্তু আমাদের লড়তে হবে। তো তোমরা সকলেই জানো আমাদের টিম কারেন্ট ক্রনিকলস কিন্তু ক্লার্কশিপের জন্য মক টেস্ট অর্গানাইজ করেছিল অনেক, এবং সেই মক টেস্ট তোমরা প্রত্যেকে খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করেছিলে, আমাদের খুব ভালো লেগেছিলো। তো এইবার আমরা ফোকাস করছি ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি 2021, ঠিক আছে। তো এইবার এই মিশন ডাব্লিউবিসিএস 2021 এটা কিভাবে আমরা এগোবো তার পিছনে আমাদের পরিকল্পনা রয়েছে, একটা বড় পরিকল্পনা রয়েছে। তা সেই পরিকল্পনার ফার্স্ট যে ফেজটা রয়েছে সেই ফেজটা নিয়ে আমরা চলে এসেছি। তা সেই ফার্স্ট ফেজটা আমরা তোমাদের সাথে এখন কিভাবে হবে, কখন হবে, কিভাবে হবে সেটা ডিসকাস করছি। তবে তোমাদের সকলকে একটা রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে আমরা এই ধরনের যত মক টেস্ট অর্গানাইজ করব বা কোনো ডিসকাশন ভিডিও রাখবো সেগুলো যাতে তোমাদের প্রত্যেকে তোমরা সময় মতো নোটিফিকেশানের মধ্যে পেয়ে যাও, ঠিক আছে। তো আর তোমাদেরকে আমি ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা প্রত্যেকে সেটাতে জয়েন করে যাবে, ঠিক আছে। কারণ আমরা পরীক্ষার বিভিন্ন রকম আপডেট সমস্ত কিছু কিন্তু ওই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আপডেট দিয়ে দিচ্ছি। আচ্ছা, গ্রুপটা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেল দুটো কেন বলছি না, টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আমরা যেগুলো প্রোভাইড করব সেগুলো সব থাকবে। গ্রুপে মাঝে মধ্যে ডিসকাশন হয়, ডিসকাশনের ভিডিও তোমরা ইম্পর্টেন্ট পিডিএফস বা অ্যানাউন্সমেন্ট সেগুলো তোমরা স্কিপ করে যেতে পারো। তার জন্য আমরা তোমাদেরকে ওই চ্যানেলটা করেছি, চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে। আর গ্রুপে তো তোমরা জয়েন করছোই, ঠিক আছে। চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করার পর, টেলিগ্রামের চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর নিচে দেখবে ডান দিকে ডিসকাশন বাটন আছে, ওখানটায় ক্লিক করলে তোমরা গ্রুপে ঢুকে যাবে, গ্রুপটায় জয়েন করে নেবে, ঠিক আছে। আমাদের সমস্ত মক টেস্ট সব ওখানটাতেই অর্গানাইজ করা হয়, ঠিক আছে। এবার চলো আর কথা না বাড়িয়ে এবার আমরা ডিটেল ডিসকাশন করব যে ডাব্লিউবিসিএস 2021 প্রিলিমিনারি এটাকে যে টার্গেট করেছি এটার মানে কিভাবে কি হবে। ফার্স্ট ফেজ, আমাদের টোটাল প্ল্যানিংয়ের ফার্স্ট ফেজ আমি তোমাদেরকে প্রত্যেককে বলছি আমাদের সাথে চলো। তোমরা ডাব্লিউবিসিএসে তোমরা জানো এখন কি হারে কম্পিটিশান বেড়েছে, যেহেতু আগে 10 টাইমসের অনেক বেশি পাস করানো হতো, তো সেখানে কাট অফটা কিন্তু ওই 115 120 এর মধ্যে ঘোরাঘুরি করতো। তো এবার কিন্তু আর সেই জায়গাটা কিন্তু আর নেই। এখন যেহেতু 10 গুণ পাস করাচ্ছে, কম্পিটিশান অনেক মারাত্মক জায়গায় চলে গিয়েছে। গতবার 127 কাট অফ গিয়েছে, দেখেছো তোমরা। তো তা প্রিপারেশানটা আমাদের সেইভাবেই করতে হবে, ঠিক আছে। চলো এবার আমরা পুরো ডিটেলটা দেখে নিই। সেটা হচ্ছে, দেখো আমাদের চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস হবে, ঠিক আছে। আপাতত রেগুলার বেসিসে আমাদের গ্রুপের মধ্যে আমরা 2টো স্লট রাখবো। স্লট দুটো আমরা তোমাকে শিডিউলটা আমি তোমাদের একটু বাদেই দেখিয়ে দেবো। আমাদের রেগুলার বেসিসে চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস হবে, ঠিক আছে। প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস হবে, ঠিক আছে। তা এই প্র্যাকটিসটা শুরু হবে হচ্ছে আগামীকাল থেকে, ঠিক আছে। আমি টাইমটা তোমাদের একটু বাদেই বলে দেবো। তো এই চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিসটা থ্রু আউট দ্য উইক চলবে। যেই কমপ্লিট হওয়ার পর আমরা একটা ফুল ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি মক টেস্ট নেব। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। এটা সম্পূর্ণ ফ্রি। ফুল ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি একটা মক টেস্ট হবে। মক টেস্ট আমরা কবে নেব? মক টেস্টটা নেব হচ্ছে 15th ডিসেম্বর, সময় রাত 8টা। এই সময়তে তোমরা ওর নামটা কি মক টেস্টটা দেবে। মক টেস্ট দেওয়ার জন্য তোমাদের প্রত্যেককে আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু জয়েন করতে হবে। কারণ এই যে 8টার সময়তে মক টেস্টটা হবে, আমরা 7:55 আমরা কিন্তু কোয়েশ্চেনের পিডিএফটা আপলোড করে দেবো। তোমাদের এক্সাম কন্ডাক্ট হয়ে যাওয়ার পর আমরা অ্যান্সার কিটা আমরা গ্রুপে আপলোড করে দেবো, ঠিক আছে। আর ডাব্লিউবিসিএসের স্ট্যান্ডার্ডকে মেনটেন করেই হবে, এবং দিন দিন যেভাবে ডাব্লিউবিসিএসের স্ট্যান্ডার্ডটা মডিফাই করা হচ্ছে সেরকম ইজি লেভেল, মডারেট লেভেল এবং হার্ড লেভেলের কোয়েশ্চেন পুরোটা বিগত বছরের কোয়েশ্চেন স্টাডি করে, এবং যেভাবে কোয়েশ্চেনের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে বা স্ট্যান্ডার্ড চেঞ্জ হচ্ছে, তোমরা জানো এখন যে জিআই এর পার্টটা কিন্তু অনেক বেশি আসছে ম্যাথসের তুলনায় গত 2 বছরে। তারপরে তোমার আগে যেমন ডিরেক্ট কোয়েশ্চেন থাকতো এমসিকিউর ক্ষেত্রে, এখন কিন্তু সেই ডিরেক্ট পার্টটা সরে গিয়ে অনেক ক্ষেত্রেই কিন্তু তোমার ইউপিএসসিতে যেটা হয় সিভিল সার্ভিসে, কনসিডার দ্য ফলোয়িং,
সেই ধরনের কোয়েশ্চেন কিন্তু আসছে। আর ওই কনসিডার দ্য ফলোইং ওই স্টেটমেন্ট ওয়াইজ ওই যখন নাকি ওই ধরনের কোয়েশ্চেনগুলো সলিউশন করতে হয়, সেক্ষেত্রে কিন্তু তোমার মানে যেটা তুমি করছো সেটার কিন্তু ডিটেলে জানাটা একটু প্রয়োজন হয়, ঠিক আছে। তা তোমাদের প্রত্যেককে বলবো এই চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিসটা আমাদের যখন হবে, তোমরা শুধুমাত্র এই এবিসিডি করে অ্যান্সার তো দেবে, কিন্তু আমি তোমাদেরকে রেকমেন্ড করব, এটা সম্পূর্ণ তোমাদের নিজস্ব চয়েস, তো অপশনাল, তোমরা সেই যে কোয়েশ্চেনগুলো আমরা দেবো সেগুলোর কিন্তু 2 লাইন কি 3 লাইন করে তোমরা কিন্তু ডিটেল তোমরা লিখতে পারো, যে ওটার গভীরে গিয়ে ওটার পিছনে কি বক্তব্যটা আছে। একটা কোয়েশ্চেন দেওয়া হলো, সেই কোয়েশ্চেনটার পিছনে কি বক্তব্য আছে 2 লাইন কি 3 লাইন করে তোমাকে এক্সেস একটু তোমরা নিজেরা লিখতে পারো। এবং তোমাদের এক্সাম এই চ্যাপ্টার ওয়াইজ মক টেস্টটা হওয়ার পর আমরা গ্রুপটা একটা সময় খুলে দেবো, আমাদের গ্রুপটা বন্ধ থাকবে, গ্রুপটা খুলে দেবো। তোমরা প্রত্যেকে তোমাদের যে অ্যান্সার মানে তোমার অ্যান্সার শিটের মধ্যে তোমরা কোয়েশ্চেন নাম্বার দিয়ে এবং প্রত্যেকটা কোয়েশ্চেনের নাম্বার দেবে, যেটা করলে না সেটা ফাঁকাই থাকবে, বাদ বাকিগুলোর অ্যান্সার লিখে তোমরা সেগুলো ওই গ্রুপের মধ্যে আপলোড করে দেবে। আমরা ইভ্যালুয়েট করে তারপর কিন্তু র্যাঙ্কিং দিয়ে দেবো। এই ফুল প্রিলিমিনারি মক টেস্টের কথা আমি তোমাদেরকে বলছি, ঠিক আছে, ফুল মক টেস্ট যেটা নেবো সেটার কথা আমি বলছি। আর চ্যাপ্টার ওয়াইজগুলোর ক্ষেত্রে আমরা গ্রুপ ওপেন করব, তোমরা নিজেদের মধ্যে ডিসকাশন করবে, আমরাও কিছু ইনপুটস তোমাদেরকে দেবো ওখানে, ঠিক আছে। তো সব মিলিয়ে একটা মানে এখন ডাব্লিউবিসিএসকে আমরা টার্গেট করে পুরো একটা মানে এই ডাব্লিউবিসিএসের প্রিলিমিনারিটা পাস করতে যা প্রয়োজন, যা হতে পারে সেটাই। কারণ আমাদের যেটা রয়েছে যে চ্যাপ্টারগুলো আমরা কভার করব, সেই চ্যাপ্টারগুলো থেকে এমনভাবে করব যাতে তার বাইরে কোনো কোয়েশ্চেন না হতে পারে। তোমরা জাস্ট চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেনগুলো পিডিএফগুলো পরে বার করবে আর জাস্ট চেক করা যাবে নিজেদের প্রস্তুতি কোথায় আছে। এতদিন ধরে ক্লার্কশিপের প্রস্তুতিতে সবাই ডেসক্রিপটিভ নিয়ে খুব মানে পরিশ্রম করেছে, তো এই জায়গাগুলো কিন্তু এখন একটু চ্যাপ্টার ওয়াইজের দরকার আছে। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো তোমাদেরকে এই 8টা থেকে হবে মক টেস্টটা, 15 তারিখ 15 ডিসেম্বর রাত 8টা, 7:55 আমি কোয়েশ্চেন পিডিএফ আপলোড করে দেবো। আর তোমরা এই চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিসের শিডিউলটা আমি তোমাদের বলে দিচ্ছি, মাথায় রেখো মক টেস্টটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। চলো এবার আমি আমাদের চ্যাপ্টার ওয়াইজ মক টেস্টের যে শিডিউল আছে সেটা তোমাদের বলছি। 9 ডিসেম্বর অর্থাৎ আগামীকাল সকাল 10টার স্লটে আমরা হিস্ট্রির একটা কোয়েশ্চেন প্রোভাইড করব, যেটা চ্যাপ্টারটা হচ্ছে ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন। আমরা একটা করে চ্যাপ্টার ওয়াইজ এগোবো, ঠিক আছে। প্রত্যেকটা সাবজেক্টেরই যা ইম্পর্ট্যান্ট পুরোটা এখনও পর্যন্ত যা সময় আছে, নোটিফিকেশান বেরোয়নি, তারপর তোমাদের ফর্ম ফিল আপ হবে, তারপর গিয়ে পরীক্ষার ডেট অ্যানাউন্স হবে। তো আশা করছি ফেব্রুয়ারির লাস্ট উইকের আগে সম্ভব নয়, তো দেখা যাক কবে হয়। তবে এই 9 ডিসেম্বর 10টার সময়, সকাল 10টার সময়তে হিস্ট্রির একটা পিডিএফ তোমাদেরকে আমি দেবো, কোয়েশ্চেন পিডিএফ। এটা চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিসের জন্য, তোমরা সবাই সলভ করে আমাদেরকে মানে সময়ের মধ্যে পাঠিয়ে দেবে। 20টা করে কোয়েশ্চেন থাকবে, আমরা টাইম ওই 20টা কি 25টার মতো করে এরকম কোয়েশ্চেন থাকবে, তো তোমাদেরকে আমরা টাইমটা বলে দেবো, সেই কোয়েশ্চেনের মধ্যে টাইমটা মেনশন করা থাকবে। তোমরা এই টাইমের মধ্যে গ্রুপে রেডি থাকবে মক টেস্টার জন্য, ঠিক আছে। ইন্দাস ভ্যালি সিভিলাইজেশনের ওপর থেকে থাকবে। ওই দিনই 9 তারিখই রাত 8টার সময় পলিটির উপর তোমাদেরকে একটা চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস হবে, যেখানে থাকবে হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড, মিনিং অ্যান্ড ফিচার্স অফ দ্য কনস্টিটিউশন। এই হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আর মিনিং অ্যান্ড ফিচার্স অফ কনস্টিটিউশন, এটার ক্ষেত্রে তোমার কোয়েশ্চেন খুব বেশি আসে না, বাট এটা খুব ইম্পর্ট্যান্ট প্রিলিমিনারিতে। এখন যেভাবে কোয়েশ্চেনের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, তো সেটাকে মাথায় রেখেই এই দুটো চ্যাপ্টারের ওপর গুরুত্ব দেওয়া হলো। এছাড়াও তো দেখো ফান্ডামেন্টাল রাইটস, প্রিএম্বল, ফান্ডামেন্টাল ডিউটিজ, ডিরেক্টিভ প্রিন্সিপালস অফ স্টেট পলিসি, সবই তো কভার হবে এগুলো। তো এইটা দিয়ে শুরু করা যাক, ইন্ট্রোডাকশন পার্ট। এটাকে নর্মালি আমরা প্রত্যেকে অ্যাভয়েড করে যাই, কিন্তু এই পার্ট থেকেও কিন্তু কিছু কোয়েশ্চেন থাকে। নেক্সট 10 ডিসেম্বর সকাল 10টা যেখানে হবে হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। এটা কিন্তু লাস্ট 6 মান্থসের উপর, আমি আশা করি প্রত্যেকেই আপডেটেড, তো এটার উপর হবে। ম্যাথস জিআই আলাদা করে কোনো চ্যাপ্টার ওয়াইজ হবে না এক্ষেত্রে, কিন্তু এটা WBPSC স্ট্যান্ডার্ডের উপর বেস করে কোয়েশ্চেন হবে। ওই 10 তারিখই 10 ডিসেম্বরই রাত 8টার সময়, ঠিক আছে। নেক্সট আমরা আসছি, নেক্সট হচ্ছে 11 ডিসেম্বর
হচ্ছে সকাল 10টার সময়তে জিওগ্রাফি, এখানে হচ্ছে ইন্ডিয়ার সাইজ অ্যান্ড লোকেশন, ঠিক আছে। আর 11th ডিসেম্বর ওই দিনই রাত 8টার সময় ইকোনমিক্সের ওপর হবে। এখানে হচ্ছে ইন্ট্রোডাক্টরি ইকোনমিক্স অ্যান্ড ন্যাশনাল ইনকাম। এরপরে আমরা ধীরে ধীরে ঢুকবো ইম্পর্টেন্টগুলোতে। এখানে ন্যাশনাল ইনকামটাও খুব ইম্পর্টেন্ট, ইন্ট্রোডাক্টরি ইকোনমিক্স থেকেও কিছু কোয়েশ্চেন থাকে, তাই এটা রাখা হয়েছে। এরপরও আরও কিছু এরপরে আসবে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো, যেগুলো 5 ইয়ার প্ল্যানস, তারপরে তোমার ব্যাঙ্কিং সেক্টর, এই জায়গাগুলো তখন আসবে, ইনফ্লেশন, এগুলোতে আমরা ঢুকবো। তারপর ইকোনমিক্সটা মাথায় রাখো, একটু কনসেপচুয়াল, ঠিক আছে। তোমাদের এই শিডিউলটা আমাদের দিয়ে দেওয়ার কারণই হচ্ছে, তার কারণ হচ্ছে তোমরা যাতে আগে থেকে প্রিপেয়ার থাকতে পারো, ঠিক আছে। আর নেক্সট আমাদের হচ্ছে 12th ডিসেম্বর সকাল 10টার সময়তে ট্র্যাডিশনাল জিকে থাকবে। এটাও WBPSC স্ট্যান্ডার্ড, আলাদা করে কোনো আমরা ভাগ করছি না। তোমরা মাথায় রাখবে WBPSCতে যেরকম আসে বুকস অ্যান্ড অথার্স, তারপর হচ্ছে ওর নামটা কি, অ্যাওয়ার্ডস, অনার্স, এই সমস্ত বিষয়গুলো, এগুলো একটু ট্র্যাডিশনাল জিকে তোমরা একটু দেখবে। ইন্ডিয়াস ফার্স্ট, ওয়ার্ল্ডস ফার্স্ট, ইন্ডিয়াস ফার্স্ট ওয়েমেন, এই ধরনেরগুলো তোমরা একটু দেখবে। আচ্ছা, 12th ডিসেম্বর রাত 8টার সময়তেই হচ্ছে ইংলিশটাও কিন্তু আলাদা কিছু আমরা করবো না, এটা WBPSCর মানে WBCS পরীক্ষার স্ট্যান্ডার্ড অনুযায়ী, স্ট্যান্ডার্ডকে মেনটেন করে করা হবে। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এরার কারেকশন, তোমরা সকলেই জানো, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এরার কারেকশন, তারপরে হচ্ছে ইডিয়ামস, ফ্রেজেস, এই জিনিসগুলোই থাকবে। 13th ডিসেম্বর এই দিনে কিন্তু একটা স্লটই হবে রাত 8টার সময়তে, সায়েন্স, বায়োলজি, ঠিক আছে। সায়েন্স আমরা পার উইক একটা করে চেঞ্জ করব, মানে এক সপ্তাহ, এই সপ্তাহ বায়োলজি হচ্ছে, মানে এর পরের সপ্তাহে যখন হবে তখন সেটা কেমিস্ট্রি বা ফিজিক্স, তারপরের সপ্তাহে আবার কেমিস্ট্রি বা ফিজিক্সের মধ্যে যে কোনো একটা। তো এই সপ্তাহে বায়োলজিতে আমাদের হচ্ছে সেল ডিভিশন, টিস্যু, প্ল্যান্ট অ্যান্ড অ্যানিম্যাল কিংডম, ঠিক আছে। এই হলো টোটাল আমাদের শিডিউলটা। আশা করি তোমাদের সবার কাছে ক্লিয়ার। যদি ক্লিয়ার না থাকে তোমরা তো আমাদের তো গ্রুপে জয়েন করছো, এই গ্রুপে তোমরা আমাদের আস্ক করতে পারো, বা তোমরা ভিডিওর কমেন্ট বক্সে তোমরা জিজ্ঞাসা করতে পারো, আমরা তোমাদেরকে বলে দেবো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের সকলকে বলি, ক্লার্কশিপের মেন্স যারা দিয়েছো, 6টা অ্যাটেম্প্ট করেছো, পরীক্ষা নাম আলটিমেটলি কাট অফ কত যাবে, কী যাবে, সেসব নিয়ে টেনশন না করে তোমরা টাইপিংয়ের প্রস্তুতি শুরু করে দাও। কারণ টাইপিং, এখানে কিন্তু টাইপিংটা কিন্তু মানে লাস্ট টাইম যেটা হয়েছিল, টাইপিং কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, যদি কম্পিউটার স্ক্রিন থেকে মানে তোমাকে দেখে কম্পিউটার স্ক্রিনেই টাইপ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু টাইমটা কম লাগে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমার স্পিড যদি 26 ওয়ার্ড পার মিনিট হয়, এক্ষেত্রে কিন্তু যখন তোমাকে একটা কাগজ দিয়ে দেওয়া হবে, কাগজ থেকে দেখে যদি টাইপ করতে বলে, সেক্ষেত্রে কিন্তু তখন তোমার সেটা কমে কিন্তু 20তে চলে আসবে। মাথায় রাখবে, প্রত্যেকের স্পিড কমবে যদি কাগজ থেকে দেখে করার হয়। তো এক্ষেত্রে মাথায় রেখো। আরেকটা তোমাদের বলে দিই, এর আগের বার যে টাইপিং হয়েছিল, সেই টাইপিংয়ের ক্ষেত্রে কিন্তু ধরো 10 মিনিট, টোটাল 200 ওয়ার্ড দিয়েছে, 200 ওয়ার্ডের একটা প্যারাগ্রাফ দিয়েছে, সেই প্যারাগ্রাফটা টাইপ করতে দেওয়া হয়েছে, সময় 10 মিনিট, ঠিক আছে। এবার তোমার ধরো সেটা 5 মিনিটে কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তুমি কিন্তু 5 মিনিটে কমপ্লিট করার পর থেমে যেতে পারবে না, ঠিক আছে। তোমার টাইপিং কন্টিনিউ রাখতে হবে। যদি থেমে যাও তবে সেক্ষেত্রে কিন্তু তোমার ওয়ার্ড পার মিনিট যেটা স্পিড আছে সেটা কিন্তু ওরা কমাতে থাকবে, ঠিক আছে। তোমাকে আবার টাইপ করে যেতে হবে। এবার তুমি ধরো 10 মিনিটের মধ্যে 2বার টাইপ কমপ্লিট করে ফেললে ওই লেখাটাই, সেক্ষেত্রে তোমার টাইপিং মানে স্পিড যেটা ওয়ার্ড পার মিনিট, সেটা কিন্তু তখন 20 থেকে 40 হয়ে যাবে। আশা করি তোমরা ক্লিয়ার। আচ্ছা, এটাই হয়। আর এর আগে যেটা হয়েছিল, তোমার প্রিন্ট আউট করে দিতে বলেছিল পেপারটা, প্রিন্ট আউটটা আবার ওরা রিসিপ্ট করে একটা সাইন করে তোমাকে মানে ক্যান্ডিডেটকে ফেরত দিয়ে দিয়েছিল। আর ওর নামটা কি, যতগুলো ভুল হয় সেই হিসাবে কিন্তু ভুল ক্যালকুলেশন করে ওয়ার্ড পার মিনিট কিন্তু কমতে থাকে। মানে তুমি সাপোজ ধরো মনে করলে পুরোটা কমপ্লিট করে দিলে 10 মিনিটে, 20 ওয়ার্ড পার মিনিট হলো তোমার। এবার তুমি ধরো ওখানটাতে ভুল করেছো অনেকগুলো, আর সেই ভুল থেকে তো মাইনাস হবে, ভুল থেকে ক্যালকুলেশন করে মাইনাস হয়ে তখন এই 20 ওয়ার্ড পার মিনিটটা কিন্তু কমে তখন কিন্তু 15তে চলে আসলো। তোমার কিন্তু টাইপিংয়ে তুমি পারলে না, তুমি কিন্তু ব্যর্থ হলে টাইপিং টেস্টে। সেই জন্য প্রত্যেককেই বলছি, টাইপিং স্পিডটা অ্যাটলিস্ট 30+ তোমরা করে রাখার চেষ্টা করবে, যাতে যদি কিছু ভুল ত্রুটি হয়ও তোমাদের যাতে চিন্তার কিছু না হয়।
আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তো তোমরা এইভাবে টাইপিংটা বোথ কম্পিউটার থেকে দেখে কম্পিউটারে, আবার কাগজ থেকে দেখে কম্পিউটারে, এই টাইপিংটা কিন্তু তোমরা স্টার্ট করে দাও। ঠিক আছে, আশা করি আমি তোমাদের পুরো বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। তো তোমরা যারা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে তোমাদের কোনো যদি সাজেশনস থাকে সাজেশনস দাও। আর এবার ক্লার্কশিপে শুধু টাইপিংটার উপর ফোকাস করো, এবং WBCS প্রিলিমিনারি 2021, এবং আমাদের আরও পরিকল্পনা রয়েছে, মানে যেরকমভাবে নোটিফিকেশান আসতে থাকবে সেরকমভাবে তোমাদের জন্য মক টেস্ট আসতে থাকবে। ঠিক আছে, আশা করছি খুব শীঘ্রই KPS, তারপরে তোমার ফুডের আবার আমরা শুনতে পাচ্ছি ফুডের SI আবার আসতে চলেছে। তো এরকম এই ভ্যাকেন্সিগুলো যেরকম নোটিফিকেশান আসতে থাকবে সেরকমভাবে আমাদের এখানে প্রস্তুতি হবে। তাই চ্যানেলে তোমরা প্রত্যেকেই জয়েন করে যাও, যত তাড়াতাড়ি সম্ভব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করো, তাহলে নোটিফিকেশান পেয়ে যাবে তোমরা সবার আগে। আর ভিডিওটাকে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো সমস্ত কিছু করে দাও, কমেন্ট করো। তোমাদের আরও কিছু কোয়ারিজ থাকলে কমেন্ট করো, আমি তোমাদেরকে রিপ্লাই দিচ্ছি। ঠিক আছে, আজকের ভিডিওটা আর বড় করবো না, এই অবধি রইল। ধন্যবাদ।